গুড় উঠেছে স্যার, গুড় আছে। ওই যে এর আগে যেটা পেয়েছেন না ওইটা কি ভালো হইলো? হ্যাঁ হ্যাঁ, না এটা তো ওইটা নিলে যারা অনেক করে দেয় তাদের কাছটা নিলে ওরমই হয়। হ্যাঁ, এখন ওই যে যারা বাড়ির আশেপাশে যারা বানায় ওগার কাজ বললি ওরা ভালো করে করে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে না স্যার। আচ্ছা আচ্ছা স্যার, সমস্যা নেই। মনে তো হচ্ছে নেই। হ্যাঁ হ্যাঁ, ঝামেলা। জি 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 স্যার।